वेलकम टू स्टाडी टी टोटी। आज के जो छवि देखो ती बोझा जाए दुई दिखे पर्वत और पर्वत माथ दिखे एक रास्ता चले गए तो ये हे एक गिरिपथर छवि। तो आज के भिडियो शिखब गिरिपथ की, गिरिपथर भूमिका कि, गिरिपथ को दो स्थान के मिलित कर, भारतवर्षे को राज्य को गिरिपथ रही है, तार मध्य दिए को नदी प्रवेश करे। तो जथेष्ट जानी और तुम्हारे जथेष्ट शेखा। तो शुरू करार आगे आमी कौशिक और आपनी देखें स्टाडी टी टोटी। चलो शुरू करी। देखो गिरिपथर मध्य दिए नदी प्रवेश करते पारे, नदी जेते पारे, अथवा कि सेखान दिए कि कोनो रास्ता होते पारे। तो गिरिपथ हच्छे दुटी पर्वतेर मध्यवर्ती एकटा अंश, सेटा अवश्यई अपेक्षाकृत उँचू अंश होबे, किन्तु पर्वतेर तुलनाय कि थाकबे, नीचू थाकबे एबं सेटा एब्रो खेब्रो एबं पाथर द्वारा गठित होबे। और गिरिपथ प्रधानत की करे दुटी स्थान के मिलित करे, जार मध्य दिए हयतो कोनो रास्ता अथवा कोनो नदी जेते पारे। तो भारतवर्षे जे सकल गिरिपथगुलि रयेछे तादेर मध्ये मोस्ट इम्पर्टेंट गिरिपथगुलि तोमरा देखो। जदि आमरा जम्मू और काश्मीर के दुटी यूनियन टेरिटरीते विभक्त करी ताहले कि पाबो, एकटा पाबो जम्मू एवं काश्मीर और एकटा पाबो कि लादाख। प्रथमत आमरा देखब जम्मू एवं काश्मीर। जम्मू और काश्मीरे टोटाल एखाने पाँचटी गिरिपथ रयेछे, जदिओ एक्चुअली अनेकगुली गिरिपथ रयेछे, तार मध्ये एई पाँचटी गुरुत्वपूर्ण एवं तादेर मध्ये सबचेये गुरुत्वपूर्ण हलो जजिला, बानियाल और आगिल गिरिपथ। तो तोमरा छबिते देखते पाच्छो सबार उत्तरे कि रयेछे, मिनटाका गिरिपथ, तारपरे खुंजाराप गिरिपथ, एरपरे आखिल गिरिपथ। और दुटी जिनिस मने रखबे जेटा हच्छे जजिला और बानियाल पासेर थेके। देखो बानियाल पास की करे और जजिला पास की करे, जे दुटी श्रीनगरेर साथे अन्य एकटा स्थानेर कि जोगाजोग स्थापन करे। तादेर मध्ये जजिला जेटा रयेछे सेटा करे श्रीनगरेर साथे ले एर मध्ये जोगाजोग स्थापन करे, और जेटा रयेछे बानियाल गिरिपथ सेटा कि करे बानियाल गिरिपथटा श्रीनगरेर साथे जम्मूर कि करे जोगाजोग स्थापन करे ए स्थानटार। आर जदि आमरा लादाखेर दिक थेके देखी ताहले लादाखे अनेकगुली गिरिपथ पावा जाए, तादेर मध्ये उल्लेखयोग्य जदि देखी ताहले तुम इमेजेते अनेकगुली देखते पाच्छो, तार मध्ये पेंसिला गिरिपथ, लानाकला गिरिपथ और चांगला गिरिपथ, এই তিনটি গুরুত্বপূর্ণ। এছাড়া কি রয়েছে খারদুংলা, কারাটাকলা, এই দুটি রয়েছে। এরপরে যদি আমরা দেখি কি হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে কি বারালাচা পাস বা গিরিপথ। এই বারালাচা গিরিপথটা লে, যেই লে রয়েছে লে সাথে কি মানালি, हिमाचल प्रदेशे ए दुटिर मध्ये जोगाजोग स्थापन करे बारालाचा गिरिपथ। ताछाड़ा रयेछे रोतांग और देवसा गिरिपथ। तादेर मध्ये रोतांग देवसा ए दुटिर मध्ये रोतांग इम्पर्टेंट, और ए दिक थेके जोदि देखी पूर्वेर दिक थेके ताहले कि शिपकिला गिरिपथ इम्पर्टेंट। ए दुटिर थेके दुटो गुरुत्वपूर्ण जिनिस मने राखबे, जे शिपकिला गिरिपथ दिये कि करे सतलज नदी भारते प्रवेश करे, शिवकिला गिरिपथ दिखे सतलज नदी सतलज रिवर की भारते प्रवेश करे। और रोतांग पास थेके की करे रोतांग पास लाहौल स्पीति और कुल्लुर साथे जोगाजोग स्थापन करे, और शिवकिला जोगाजोग स्थापन करे जेटा हच्छे हिमाचल प्रदेश साथे तिब्बत, कारण एदिके की चीन रयेछे, जदि आगे एकटा की देश छिलो तिब्बत देश जार राजधानी की लासा, किन्तु बर्तमाने नेई, सेटा यूनियन टेरिटरीर मतो हये गेछे एकटा की डिस्ट्रिब्यूटेड एरिया। एरपर जो देखी हमें कि उत्तराखंड, तेल उत्तराखंडे कि टोटाल चार्टी क्षेत्र देखा जाए, जदि अनेकगुलि रही है तर मध्य कि चार्टी गुरुत्वपूर्ण हाँ, मुनिंगला मानाला नीतिला और लिपुलेक। मध्य ऊपर बद दिए ये नीचे तीन टी करे उत्तराखंड साथे तिब्बतर मध्य जोगाजोग स्थापन करे, जदि मुनिंगलाओ कि जोगाजोग स्थापन करे तो एक साइड दिए। और এদের মধ্যে লিপুলেক যেটা রয়েছে সে তার মধ্যে দেখি মানসরোবরের যাত্রা যাওয়া হয় লিপুলেক পাস দিয়ে। এরপরে আমরা দেখতে পাবো কি উত্তর পূর্ব ভারতে সিকিম,
সিকিমের মধ্যে মেন চারটির মধ্যে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কি নাথুলা আর একটা হচ্ছে কি জেলেপলা। নাথুলা জেলেপলা খুবই ইম্পর্টেন্ট যে দুটি পরীক্ষায় কি আসে। আর যদি পূর্ব উত্তর ভারতের দিকে দেখি তাহলে কি পাবো আমরা, অরুণাচল প্রদেশ। এই অরুণাচল প্রদেশের মধ্যে কি রয়েছে, গিরিপথ রয়েছে, বোমডিলা পাস। এই বোমডিলা পাসটাই কি করে লাসার সাথে যোগাযোগ স্থাপন করে। আর তোমার এর আগে যেটা হচ্ছে তোমার সিকিম, সিকিমের ক্ষেত্রে মনে রাখবে এই যে নাথুলা জেলেপ্লা এগুলি কী করে গ্যাংটকের সাথে, লাসা যেটা হচ্ছে তিব্বতের রাজধানী, লাসা ওই দিকে না যদিও, ঠিক আছে, লাসা হচ্ছে কি এই দিকে, লাসার মধ্যে কি যোগাযোগ স্থাপন করে। আর অরুণাচল প্রদেশের ক্ষেত্রে ইয়াংইয়াব যে গিরিপথ রয়েছে, এই ইয়াংইয়াব গিরিপথ এর মধ্যে দিয়ে কী করে ব্রহ্মপুত্র নদী বা সাংপো নদী, যা তিব্বতে কী নামে পরিচিত সাংপো, সেটা কি ভারতে প্রবেশ করে, ভারতে প্রবেশ করার পরেই নাম হয় ব্রহ্মপুত্র। এছাড়া কামজং পাস রয়েছে, তাছাড়া আরও তোমাদের অনেক পাস রয়েছে, সেক্ষেত্রে দুই তিনটি নাম রয়েছে। আর এই সাইটের পাসগুলি কী করে মায়ানমারের সাথে যোগাযোগ স্থাপন করে। এবার যদি আমরা কি দক্ষিণ ভারতের দিকে দেখি, সেক্ষেত্রে পাস পুরোপুরি বলা যায় না, সেগুলি কি একটা রাস্তা স্থাপন করে, যদিও পর্বতের মাঝ দিয়ে, এদেরকে ঘাট বলা হয় অথবা একটা কি পাসও রয়েছে, এক থেকে পাসও বা গিরিপথও বলা যায়। তো এদেরকে পাস সাধারণত বলে না, ঘাট বলা হয়। যেমন যদি আমরা ক্রমে দেখি যে তোমার হচ্ছে উত্তর থেকে দক্ষিণের দিকে, তাহলে প্রথমে পাবো আমরা কি থালঘাট, ভোরঘাট, পালঘাট আর সেনকোটা পাস বা গিরিপথ। তো প্রথমে দেখবো কি থালঘাট, থালঘাটটা কি করে নাসিকের সাথে, এদিকে নাসিক রয়েছে, নাসিকের সাথে মুম্বাই শহরেরকে স্থাপন যোগাযোগ স্থাপন করে এই থালঘাট। আর যদি দেখি কি আমরা ভোরঘাট, তাহলে ভোরঘাট কি করে পুনে, এক্ষেত্রে পুনে যে শহরটা রয়েছে পুনের সাথে মুম্বাই শহরেরকে যোগাযোগ স্থাপন করে কি পুনে, কারণ এইদিকে কী রয়েছে সব রয়েছে কি পর্বত রয়েছে, পশ্চিমঘাট পর্বতমালা। আর নিচের দিকে যদি দেখি কী দেখবো আমরা পালঘাট, পালঘাট কী করে, পালঘাট হচ্ছে পালাকাটের সাথে কোয়েম্বাটোর, পালাকাটের সাথে কোয়েম্বাটোর মধ্যে যোগাযোগ স্থাপন করে। তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ঘাটগুলি, যেগুলো তোমরা ইমেজ দেখতে পারো অথবা খাতার মধ্যে নোট করতে পারো। তার মধ্যে খুব ইম্পর্টেন্টগুলো তো বললামই, এবার চলো খুব যেগুলো কি কোশ্চেনে পরীক্ষায় সাধারণত আসে সেই কোশ্চেনগুলি দেখি। দেখো ফার্স্ট কোশ্চেন হচ্ছে জোজিলা, জোজিলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত। তো এখন একটি রাজ্য না, এটা হচ্ছে কি ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল। তো জোজিলা হচ্ছে কি জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত। কোশ্চেন দুই, ভারতের সবচেয়ে উঁচু গিরিপথ। তো ভারতের সবচেয়ে উঁচু গিরিপথ হচ্ছে কারাকোরাম, হচ্ছে ভারতের সবচেয়ে উঁচু গিরিপথ। কারাকোরাম কি একটি পর্বত রেঞ্জও রয়েছে, যার সর্বোচ্চ শৃঙ্গের নাম K2, যেটা ভারতের সর্বোচ্চ শৃঙ্গ POK-তে অবস্থিত, পাকিস্তান অকুপাইড কাশ্মীর। তিন, রোহতাং গিরিপথ কোন দুই রাজ্যে, কোন দুই জায়গায় দেখা যায়, জায়গাকে একত্রিত করে। হ্যাঁ, রোহতাং গিরিপথ কোন দুই জায়গায় কি কি একত্রিত করে, তাহলে কি কুল্লুল আর লাহুলকে কি রোহতাং গিরিপথ। আর শিবকিলা গিরিপথ কী করে তিব্বতের সাথে ভারতের অর্থাৎ উত্তরাখণ্ডের মধ্যে কি, উত্তরাখণ্ডের মধ্যে যোগাযোগ স্থাপন করে। শিবকিলা উত্তরাখণ্ড না কি, এটা হিমাচল প্রদেশে। আর শিবকিলার মধ্যে দিয়ে কি সতলজ নদীকে ভারতে প্রবেশ করে শিবকিলা গিরিপথ দিয়ে। তারপরে কি চার নম্বর, কোন গিরিপথের মধ্যে দিয়ে সতলজ শিবকিলা গিরিপথ, এবার দেখো কোশ্চেন নাম্বার পাঁচ, লে ও মানালিকে একত্রিত করে কোন গিরিপথ, লে ও মানালিকে একত্রিত করে বাড়ালাচা গিরিপথ, লে ও মানালিকে। আর নিতিলা, মানালা, লিপুলেগ এগুলি কোন রাজ্যে উত্তরাখণ্ডে অবস্থিত, তারপরে কি মানিংলা, ঠিক আছে। তো এগুলি কী করে উত্তরাখণ্ডের সাথে তিব্বতে যোগাযোগ স্থাপন করে, আর যেটা লিপুলেগ সেটা দেখি মানসরোবর যাওয়ার কি রাস্তা। সাত নম্বর, গ্যাংটং ও লাসাকে একত্রিত করে কি নাথুলাও একত্রিত করে, জেলেপ্লাও একত্রিত করে, আর কি অরুণাচল প্রদেশের সাথে বোমডিলাও কি গ্যাংটকের, গ্যাংটক তো না, অরুণাচল প্রদেশের সাথে লাসাকে একত্রিত করে বোমডিলা, আর গ্যাংটক ও লাসাকে একত্রিত করে নাথুলা জেলেপ্লা। এবার দেখো কোশ্চেন নাম্বার আট, অরুণাচল প্রদেশকে লাসার সঙ্গে যুক্ত করে বোমডিলা গিরিপথ তো বললামই। তো কোশ্চেন নাম্বার নয়, কোন গিরিপথের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবেশ করে, ইয়াংইয়াব গিরিপথের মধ্য দিয়ে। তো বন্ধুরা আজকে ভিডিও এইটুকুনি, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ।